হে গাইস, হোয়াট ইজ আপ এন্ড ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার আনবক্সিং ভিডিও। আজকে আমি আনবক্স করব ডেলের তরফ থেকে আসা তাদের একটা কিবোর্ড KB216। এই কিবোর্ডের যে দাম সেটা হচ্ছে 550 টাকা। লকডাউনের জন্য বা এই যে প্যান্ডেমিক সিচুয়েশন চলছে তার জন্য এই দামটা একটু বেড়ে থাকতে পারে, বাট যদি সিচুয়েশন সমস্ত নর্মাল হয়ে যায় তাহলে তুমি এই কিবোর্ডটা কম দামে পেয়ে যাবে। আর এই 550 টাকা বাজেটের মধ্যে আরেকটা কিবোর্ড আছে, সেটা হচ্ছে লজিটেকের K120। এই K120-র দাম এখন 750 টাকা, বাট পরে তুমি 550 টাকায় পেয়ে যেতে পারো। আজকের ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ আজকের ভিডিওতে আমি ডেল এবং লজিটেকের কম্প্যারিজন করবো এবং ডেলের কিবোর্ডের আনবক্সিং করবো। তো চলো শুরু করা যাক। এবার আসছি আনবক্সিং। লজিটেক K120 যখন আমি আনবক্সিং করেছিলাম তখন আমি জাস্ট একটা বাক্স ছিল, এই বাক্সটার মধ্যে একটা চিকচিকে ছিল, তার মধ্যে কিবোর্ড ছিল, মানে সেরকম কিছু স্পেশাল কিছু নয়। তো দেখা যাক ডেলের কিবোর্ডের মধ্যে কি থাকে। ডেলের কিবোর্ডটা কি হয় না, প্রথমে একটা প্লাস্টিক কভারের মধ্যে আসে। আমি প্রথম দেখছি যে 550 টাকার কোনো কিবোর্ডে বাইরে একটা প্লাস্টিকের কভার দেয়া আছে। তো প্লাস্টিক কভার আছে, তার ভেতরে এই কিবোর্ডটা আছে। তো এই কিবোর্ডের যে বাক্স, যে প্যাকেজিং কোয়ালিটি লজিটেকের থেকে অনেক বেটার। আর এইখানে লেখা আছে 3 ইয়ার্স ওয়ারেন্টি দেয় লজিটেকের কিবোর্ডটা, খুব সম্ভবত 2 বছর ওয়ারেন্টি দেয়। আর এইখানে একটা অথেন্টিকেশনের জন্য একটা কোড দেওয়া আছে, এইটাকে স্ক্র্যাচ করলে তোমরা একটা কোড পাবে, সেই কোডটা তুমি ওয়েবসাইটে গিয়ে চেক করে নিতে পারো যে এটা অরিজিনাল না অরিজিনাল নয়। আচ্ছা, এই কিবোর্ডটা খুলবে খুব সম্ভবত সাইড দিয়ে, লজিটেকের কিবোর্ডটা এখান থেকে খোলে আর ডেলের কিবোর্ডটা উপর থেকে খোলে। আমি একটা 550 টাকার কিবোর্ডে এই জিনিসটা আশা করিনি, আমি সত্যি কথা বলছি। কারণ যে লজিটেকের যে কিবোর্ডটা সেটা জাস্ট একটা বাক্সের মধ্যে দিয়ে একটা চিকচিকের প্যাকেজিং, তার মধ্যে কিবোর্ড আছে, কিন্তু এর মধ্যে আরেকটা বক্স আছে, তার মধ্যে কিবোর্ডটা আছে, যেটা ঠিক আছে 550 টাকার জন্য অনেক বহুত আচ্ছা। তো এই যে বাক্সটা আছে তার মধ্যে এরমভাবে কিবোর্ডটা প্যাকেজিং করা আছে আর তারগুলো উপরের দিকে আছে। তো এটা হচ্ছে কিবোর্ড। তো বাদ বাকি বাক্সগুলোকে আমি রাখছি সাইডে। যদি আমি ফার্স্ট লুকের দিক দিয়ে বলি তাহলে লজিটেকের থেকে এইটা অ্যাকচুয়ালি একটু সামান্য হালকা, আর কিবোর্ডটা অনেকটা কম্প্যাক্ট। যদি ফার্স্ট ইমপ্রেশন বলি তো অনেকটা যে ল্যাপটপের কিবোর্ড হয় না তার মতন দেখতে। আর এই যে কেবিলটা আছে সেই কেবিলটা লজিটেকের মতনই কোয়ালিটি আমার মনে হচ্ছে। এটা USB 2.0 সাপোর্ট করে। এখানে কিছু স্পেশাল ফিচার্স আমি লক্ষ্য করছি, যেটা আমি বলে দিচ্ছি। যেমন এসকেপের কাছে এখানে একটা ফাংশন লক কি আছে, এটা একটা ফাংশন সুইচ এক্সট্রা আছে, এখানে কয়েকটা মাল্টিমিডিয়া এক্সট্রা কি আছে, এবং এইখানে মিউট এবং ভলিউম আপ ডাউন বাটন এক্সট্রা দেওয়া আছে, যেটা লজিটেকের কিবোর্ডে দেওয়া নেই। আর যদি ব্যাক সাইডের কথা বলি তো এইখানে যে রাবার প্যাড দেওয়া আছে 6টা, উপরে 3টে নিচে 3টে, এবং এইখানে স্ট্যান্ড আউটগুলো দেওয়া আছে। আর সেরকম কিছু নেই। এটাই ছিল একটা সিম্পল আনবক্সিং ভিডিও। এবার আসছি কম্প্যারিজন, মানে লজিটেক ভার্সেস ডেল। যদি আমি টাইপিং এক্সপিরিয়েন্সের কথা বলি তাহলে এটা হচ্ছে লজিটেকের সাউন্ড। এবং এটা হচ্ছে ডেলের সাউন্ড। এখানে যদি আমাকে জিজ্ঞাসা করে যে কোনটা বেটার, আমি অবশ্যই বলবো ডেলের কিবোর্ডটা অনেকটা বেটার সাউন্ডের দিক দিয়ে, কিন্তু লজিটেকের কিবোর্ডের যে বিল্ড কোয়ালিটি সেটা ডেলের থেকে সামান্য বেটার। এবার আসছি আমার ওপিনিয়ন। আমার মতে লজিটেকের কিবোর্ডটা যেটা আছে সেটা অনেকটা পুরানো আমলের যেমন কিবোর্ড আছে, মানে স্ট্যান্ডার্ড কিবোর্ডের মতনই লাগে, এক্সট্রা কিছু ফিচার্স নেই। কিন্তু যদি তুমি ডেলের কিবোর্ডের কথা বলো তাহলে ডেলের কিবোর্ডে এক্সট্রা কয়েকটা সুইচ আছে, ভলিউম মিউট এবং ভলিউম আপ ডাউনের সুইচ আছে, মাল্টিমিডিয়া কি আছে এবং ফাংশন কি আছে। টাইপিং এক্সপিরিয়েন্সের দিক দিয়েও দুটো কিবোর্ড পুরো আলাদা। টাইপিং এক্সপিরিয়েন্স তোমাদের সামনে দিয়ে দিয়েছি, এটা প্রত্যেকের পার্সোনাল প্রেফারেন্স থাকে যে তুমি কোন টাইপিং এক্সপিরিয়েন্সটাকে বেশি পছন্দ করো। তুমি ল্যাপটপ টাইপের যদি চাও তাহলে ডেল নিতে পারো, আর যদি তুমি
পুরানো স্ট্যান্ডার্ড কিবোর্ডের কথা বলো তাহলে তুমি লজিটেকের সাথে যেতে পারো। আর লুকসের দিক দিয়ে যদি তুমি বলো তো এটা আমি তোমাদের উপর ছেড়ে দিচ্ছি, যার যেটা দেখতে ভালো লাগবে সেটা পার্সোনাল ব্যাপার। আর যদি তুমি আনবক্সিং এক্সপিরিয়েন্সের কথা বলো তাহলে ডেল এখানে সম্পূর্ণভাবে বাজি মেরে দিয়েছে, কারণ লজিটেকের এই কিবোর্ডটা আমি আনবক্সিং করিনি, কারণ করার মতন এমন কিছু ছিলই না। জাস্ট একটা বাক্স ছিল, তার মধ্যে এইটা কিবোর্ডটা ছিল। কিন্তু ডেলের ক্ষেত্রে অনেকটা 2200 টাকা বা তার উপরের যে কিবোর্ডগুলো তার যেমন আনবক্সিং এক্সপিরিয়েন্স সেটা দিয়ে দেবে। তোমরা নিচে কমেন্ট করে জানাও যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, এবং তোমরা 550 টাকার মধ্যে কোন কিবোর্ডটা বেশি পছন্দ করবে, ডেলের তরফ থেকে আসা KB216 নাকি লজিটেকের তরফ থেকে আসা K120। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। এতক্ষণ ধরে আমার ভিডিও দেখার জন্য, প্রতিবারের মতন আমার ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য তোমাদের প্রত্যেককে মন থেকে অসংখ্য ধন্যবাদ।